সবাইকে শুভ সকাল। আমার এই বন্ধু আইফোন 13 কিনলো, এখন আনবক্সিং করবে। ফোনটা দেখাও। আনবক্সিং হবে, তারপরে বন্ধুরা আসবে, বন্ধুদের পার্টি দিব সবাই মিলে, তারপর আনবক্সিং করবো। হ্যাঁ, চলো দেখা যাক। চললাম, আমাদের একটা আর বন্ধু পেয়ে নিয়েছে, সবাই মিলে যা আনবক্সিং করবো। আনবক্সিং এর জায়গায় চলে এসেছি, আরো বন্ধুদেরকে ডাকলাম, আসছে সবাই। এই জায়গাতেই আনবক্সিং করব, এখানে পার্টি করব। এনেছি অনেক কিছুই খাবার পার্টি করার মতো। আসছে, দেখো পার্টি খাবে বলছে, খাওয়ার জন্য আসলাম। খাওয়ার জন্য এসছে, পার্টিটা হবে সেই জোরদার, ভালোই লাগবে, মজা এনজয়টা সেই হবে। একটা আর বন্ধু আসলো, ওটাও ব্লগ, ওইও পার্টি করবে। আমাদের আইফোন বন্ধুরা সবাই চলে এসছে। আইফোনটা আমি প্রেস করছি আপনাদের সামনে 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 সামনে। अभी मजा आएगा ना भिड़ो। এই আইফোন এটা পিছনের সিনটা, সামনেরটা দেখেন দেখেন দেখেন। এই যে কি করে? আচ্ছা कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी। ভিতর থেকে চকলেট পেয়েছে, কোম্পানি ঠকে ফ্লিপকার্ট থেকে। এটা ফ্লিপকার্টে ঠিক হয়নি, আরেকটা চকলেট আছে দিয়েছে, এটা প্রপার্টি বোধহয়, ফোনটা প্রপার্টি বোধহয়, ফোনের পেপার দিয়েছে। কেস করতে যাবো এখন থানায়, কেস করতে যাবো এখন থানায়। কেন দিয়েছে চকলেট? 3টা চকলেট, আইফোন 1.5 লাখ টাকা দিয়ে 3টা চকলেট কিনছি, 1.5 লাখ টাকা দিয়ে 3টা চকলেট কিনছি।